দেখছো কিভাবে চানাচুরগুলা খাইতেছে চিকু? কই যাও? এই মেয়ে, কই যাও? ও, চানাচুর খাবা তুমি? নিজেও চানাচুর খাইতেছে, চিকুরও চানাচুর খাওয়াইতেছে। যা, চিকু উড়ে চলে গেছে। দাঁড়া, চিকুর আইনা তোর উপর ছাইরা দিতাছি। কি দেমু ছাইরা? দেই, ছাইরা দেই, মাথার উপর বসাই দেই। হ্যাঁ, এখন কি ভয় পায়, দুষ্ট। পরের ভিডিওটা দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।